পাখি শিকারীদের হাতে বন্দী হয়েছে পাখিগুলি। সাধারণত শীতের শুরুতেই অক্টোবর মাসেই এই পাখি পরিযায়ী হয়ে বাংলার নদী খালবিলের ধারে এসে জমায়েত হয়। এরা সবাই প্রায় জলাভূমির পাখি। পাখি শিকারীরা নদী খালবিলের ধারে জাল পেতে রাখে, আর তাতেই এই পাখিগুলি বন্দী হয়ে যায়। ওসি অরূপ রায়ের মেয়ে ও বাচ্চা ছেলে এই বন্দি পাখিগুলিকে অবাক হয়ে দেখছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙায় পাখি চোরা শিকারীদের হাতে থেকে উদ্ধার হয়েছে পাখিগুলি। পাখিগুলির মধ্যে রয়েছে কাদাখোঁচা বা স্যান্ড পাইপার, গ্রে ল্যাপ উইং এবং একটি কাঠবক বা ইয়েলো বিটার্ন। কাঠবক বা ইয়েলো বিটার্ন খুবই কম দেখা যায়। এই গ্রে ল্যাপ উইং পাখিগুলিও সব সময় দেখা যায় না, এরা শীতের শুরুতেই পরিযায়ী হয়ে আসে। লাইফ ভিয়ার নামে এক সোসাইটির সদস্যদের সক্রিয়তায় ও সহযোগিতায় বেলডাঙ্গা থানার সে সময়ের ওসি অরূপ রায়ের নেতৃত্বে পুলিশ কর্মীরা এই পাখিগুলি পাখি চোরা শিকারীদের খপ্পর থেকে উদ্ধার করেন। পাখিগুলিকে স্বেচ্ছাসেবী এই সংস্থার সদস্যদের সহায়তায় উড়িয়ে দেওয়ার জন্য পুলিশ ভ্যানে তোলা হচ্ছে। প্রকৃতির ভারসাম্য রক্ষাকারী এই পাখিগুলিকে খাওয়ার জন্য বা পাখির মাংস খাওয়া ক্রেতাদের কাছে বিক্রি করার জন্য ধরে এনেছে পাখি শিকারী এই মূর্খের দল। ওসি অরূপ রায় কাঠবকটি বা ইয়েলো বিটার্নটি নিজের হাতে বসিয়ে নিয়ে গাড়িতে উঠলেন। গাড়ি ছুটে চলেছে পাখিদের মুক্তি দেওয়ার জন্য মধ্যমপুর নদীর ধারে। বেলডাঙায় পাখি শিকারের কুখ্যাতি ছড়িয়ে আছে সারা জেলা জুড়ে। সকলের মনে রাখা উচিত, প্রকৃতির কোলে বেড়ে ওঠা সকল জীবের নিজস্ব স্বাধীনতা রয়েছে, তাকে ছিনিয়ে নেওয়ার অধিকার কারও নেই। কাঠবকটি গাড়ি যাত্রীদের হাতে মুক্ত অবস্থায় সানন্দে বসে আছে দেখে যাত্রীদের মনে দারুণ আনন্দ। নদীর ধারে এসে গাড়ি থেকে পাখিগুলিকে নামানো হলো। কচুরিপানা ভর্তি জলাভূমির আকাশে পাখিগুলি ছেড়ে দেওয়ার জন্য আনা হলো। ওসি অরূপ রায় সানন্দে হাতের ওপর কাঠবকটিকে বসিয়ে গাড়ি থেকে নেমে জলাভূমির দিকে আসতেই ফটোগ্রাফার আবু ওবায়দুল্লাহ ক্যামেরায় অসাধারণ একটি শট নিলেন। ওসি অরূপ রায় ছেড়ে দিলেন কাঠবকটিকে। মুক্ত হয়ে সে চলে গেল নিজের ভূমিতে। আকাশে উড়িয়ে দিলেন ল্যাপ উইং পাখি এক এক করে। আকাশে মুক্ত হওয়া পাখিদের ক্যামেরায় উঠল অসাধারণ শট। এক এক করে স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা উড়িয়ে দিলেন পাখি। মুক্ত হওয়া ল্যাপ উইং পাখিগুলি বন্দির দুঃসহ ভয় কাটিয়ে আবার নিজের বাসভূমিতে ফিরে যাচ্ছে। এই পাখি উদ্ধারের অন্যতম মুখ ও বেলডাঙ্গা ওয়াইল্ড লাইফ সেভিয়ার সোসাইটির কর্ণধার ফারুক হোসেন একটি গ্রে ল্যাপ উইং পাখি। পক্ষী পর্যবেক্ষক ও ফটোগ্রাফার আবু ওবায়দুল্লাহ ক্যামেরা অন্যের হাতে দিয়ে পাখি হাতে তুলে নিয়ে উড়িয়ে দিলেন। BWLSS এর অন্যতম সদস্য মবিনুল শেখও উড়িয়ে দিলেন পাখি। কমন স্নাইপ ও উড স্যান্ডপাইপার পাখিগুলি মুক্তি পেয়ে একটু জিরিয়ে নিচ্ছে, একটু পরে আকাশে উড়বে। এবার ফেরার পালা। এদিকে আরো দুটি পাখি মেজবাবু ও দীপকবাবু
আকাশে উড়িয়ে দিয়ে খুব খুশি ও আনন্দিত পুলিশকর্মী ও স্বেচ্ছাসেবী সদস্যের সকলেই। এই বন্দি পাখিগুলিকে আকাশে উড়িয়ে দিতে পেরে, তাদের নিজ ভূমিতে ফিরিয়ে দিতে পেরে, বন্দির দুঃসহ ভয় কাটিয়ে আবার নিজের বাসভূমিতে ফিরে যায় দূর দূরে।